হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এমআই ফোনের এমআই ইউএসবি চার্জার সম্পর্কে। আপনারা অনেকেই আছেন যে আপনার ফোনে চার্জার নষ্ট হওয়ার পর অন্য চার্জারদের ঠিকমতো চার্জ দিতে পারেন না। এটা একটি এমআই ইউএসবি চার্জার। এই চার্জারের মাধ্যমে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে খুব দ্রুত চার্জ করতে পারবেন। এই চার্জারটির দাম পড়বে আপনার 500 থেকে 600 টাকা। এটা আপনার এলাকার এমআই শোরুম অথবা বড় বড় দোকানে খোঁজ করলে পাবেন। বাজারে অন্যান্য স্যামসাং বা যে কোনো ব্র্যান্ডের যে চার্জারগুলো পাওয়া যায় সেগুলোতে চার্জ হয়, তবে খুব স্লো হয় অথবা কিছুদিন দ্রুত চার্জ হওয়ার পর স্পিডটা কমে যায়। তো আপনি এমআইয়ের এই চার্জারটা কিনতে পারেন। এই চার্জারটা অনেক ভালো। এটা দিয়ে আপনি যে কোনো ফোনে স্যামসাং, এমআই বা অ্যান্ড্রয়েড যে কোনো ফোনে খুব দ্রুত চার্জ করতে পারবেন। আপনার নতুন ফোন কেনার সময় যে চার্জারটা পাওয়া যায় এটাও ঠিক সেরকমই চার্জার, সার্ভিসও দেয় ওই রকমই। এটা দেখতে খুবই ছোট এবং দেখতে অনেক সুন্দর। আসলে আমি এটা প্রথমে কিনছিলাম দোকান থেকে, তারপরে আমি এটা চেক করছি, তো দেখছি 2 দিন আমি ব্যবহার করছি, করার পর দেখি যে চার্জারটা অনেক ভালো, অনেক দ্রুত চার্জ করতে পারি আমার ফোনে। আসলে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। অনেকে অনেক বিভিন্ন চার্জার দিয়ে চার্জ দেওয়ার কারণে ফোনের সমস্যা দেখা দেয় বা চার্জ স্লো হয়, এই জন্য এই চার্জারটির ভিডিও দেওয়া আপনাদের কাছে। এই চার্জারটি কেনার সময় আপনি ভালো করে দেখে নেবেন, এখানে কিউআর কোড আছে এবং শাওমির যে লোগোটা আছে এগুলো দেখে নেবেন। এই চার্জারটি যদি আপনার এলাকায় না পান তো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আপনাদের হেল্প করব। আসলে অ্যান্ড্রয়েড ফোনে ভালো চার্জার ছাড়া চার্জ দেওয়া সম্ভব না। চার্জে লাগিয়ে দিয়ে যদিও ফোন টেপা ঠিক না, যদি ফোন টেপা হয় অনেক সময় দেখা যায় যে চার্জ কমে যায়। এই চার্জারটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই জানাবেন। আর চার্জারটি ব্যবহার করার পর যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। চার্জারটা কেনার সময় অবশ্যই দাম দর করে কিনবেন। চার্জারটা দাম চাইবে হয়তো আপনার 700 থেকে 800 টাকা, তো এটা আপনারা 500 থেকে 600 টাকার ভিতরেই পাবেন। এই চার্জারটির ইউএসবি কেবলটাও অনেক সুন্দর, আপনারা দেখে কিনবেন। আর যদি কোনো সমস্যা হয় তো আপনার ওয়ারেন্টি থাকবে, পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।